আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরিয়েন্টাল হেলথ কেয়ার সেন্টার মোতালিব বিলা জিন্দাবাজার সিলেটে আপনাদেরকে স্বাগত। আপনারা যাদের ঘন ঘন হাঁচি হয়, অতিরিক্ত তীব্র গ্রান জাতীয় বডি স্প্রে ব্যবহার করবেন না। কারণ অতিরিক্ত গ্রান জাতীয় বডি স্প্রে ব্যবহার করলে যাদের ঘন ঘন হাঁচি হয় তাদের জন্য আরও সমস্যাটা বেড়ে যায়। তাই আমি অনুরোধ করব, যাদের ঘন ঘন হাঁচি হয় কড়া জাতীয় বডি স্প্রে ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।